गाइज वेलकम बैक टू माई चैनल आर्यन द ट्रुम्पा एंड गुड मॉर्निंग सबा कम आशा करी सबाई भलो आओ भलो आज सबाई भलो आो एजे साढ़े नटा उठे एक्चुअली अनेक सकाले उठे सतटा दिखे उठे अनेक सकाल ना कारण रात बेलाटा प्रचंड जंत्रणा करो तो सकाले एक लेट हो गए उठते तो सकाल बेला बहरे बहरे इसे देखी सब्जी बागने ढुके कारण माँ बाड़ी नहीं गे मामा बाड़ी कल गे मामा बाड़ी आज हाँ आसबे जानी ना आसबे तो सकाल बेला जो नीचे आसलम सब्जी बागने ढुकलम किचु सब्जी छो देखल तो देखे भावलम अनेक सब्जी हो गए हमें एखो पर्त सब्जी बागने ढुके बस माँ बोले ये होता सब्जी बागने तो भालम चलो आज के देखी तो देखे भावलम तुम्हारे देखो तुम्हारे साथ शेयर करब तो जल्दी जल्दी चले आसलम तुम्हारे साथ शेयर करार्जन बाड़ी सब्जी हमारे की सब्जी है और मार्केट मार्केट थे खूब एक मानी सब्जी हमारे आना है ना कथाए गल क्लिप्टा पड़े गल तो मार्केट थे खूब एक सब्जी आना है ना शुद्ध आलूटाई आने माझे माझे लंका आने माझे माझे आने ना मैं बाकी एखान सब हो जाए तो आमी तुम्हारे के देखिए दी की आछे आमार सब्जी बागाने तो आमी आगे देखा आमार बाड़ी चाल कुमड़ो तो आ जाओ चाल कुमड़ो गाच देखा होता पूरो कत्तो बड़ो बागानटा एई एकटा चाल कुमड़ो होयेछे खुजे खुजे पेलम ये छोट और एक सकाल बेला इसे एक बड़ो छो तो सकाले ऊपर रेडी हुए कैमेरा आनते आनते ही नीचे इसे देखी ठामी वो तुले फार्ष्ट जो चाल कूमड़ोटा हो बड़ो छो ओटाई ठामी तुले आज के रान्ना कर बेगुन जा बेगुन खे फेले बेशिरभाग की करी जा बस निये गिये बेगुनेर चप करी तो आमार फिलागे देखे बेगुनेर चपटा बेशी भालो खाई आरेकटा भेंडी गाछ आछे एखानेओ भेंडी होयेछे फुल होच्छे बागानेर मध्ये ढुकतेई आमार भय लागे छोटो बेलाय जखन माठे जेतम बाबार साथे तो आमादेर जमीते भेंडी एसब माने सब्जी किछु चाष करतो ना पाशेर जमीते भेंडी थाकतो तो आमरा कि करतम भेंडी तुले खेते शुरू करे दितम काचा एखन देखाबो उच्छे उच्छे आमार फेवरेट उच्छे सिद्धटा आमि बेशि खाई एई जे उच्छे सिद्ध आमार खूब भालो लागे और सालानो खूब भालो लागे उच्छे तरकारी तरकारीटा खूब भालो लागे छोटो माछ दिए तो सेई बापरे दारुण लागे आमादेर बाड़ीते छोटो माछ बेशी चले कारण बाबा छोटो माछ बेशी पसंद करे और एटा एर भितरे जे गाछगुलो आछे एटा हच्छे शोशा गाछ शोशा कि होयेछे दुटो शोशा होयेछिलो ठाम्मी काल तुले नियेछे कारण भीषण हनुमान उत्पात भेतरे जाब भय लागछे कोथाय भेतरे शोशा वाओ एटा धर एटा धर एटा शोशा এটা লঙ্কা গাছ লঙ্কা ধরেছে লঙ্কা হয় আমাদের লঙ্কাটাও মার্কেট থেকে আনা হয় না বাড়ির লঙ্কাগুলো খেয়ে নি আর এই লঙ্কাগুলো প্রচুর মানে প্রচুর ঝাল এখানে সব লঙ্কা গাছ
কেজি একটা লঙ্কা ধরেছে। আমি সকালে জাস্ট সবজিগুলো তুললাম। এই একটা লঙ্কা, এই লঙ্কাগুলো খুব ঝাল। বাট একটা জিনিস বলতে হবে, আরিয়ান এখানে এসে লঙ্কা খাওয়াটা শিখে গেছে। আগে তো লঙ্কা খেতে পাতো না, কান্না করতো। লঙ্কা মানে এদিকে খাচ্ছে, মুখ দিয়ে খাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, এরকম হয়ে যেত। তো লঙ্কা গাছ আমি দেখে দিলাম, আর ওদিকে কিছু সবজি আছে সেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। খুব জঙ্গল, খুবই জঙ্গল, আসতেই ভয় লাগে জঙ্গলের মধ্যে। এই যে পোশাক, পোশাক খুব কেটে ফেলে দিয়েছে। এর মধ্যে আবার লিচু গাছ আছে, আম গাছ আছে, এটা আছে কচু। কচু শাক তো আমার ফেভারিট, সবই কচু। এর মধ্যে কিছু কিছু লঙ্কা আছে, এটা তো লিচু গাছ আগেই দেখিয়েছি। ওল ওল গাছটা বেশি, এই ছোট আম গাছ, আম ধরেছিল বাট ঝড়ে পড়ে গেছে। এগুলোকে কি আম গাছ বলে, কি যেন আম গাছ যেন বলে বাবা জানে। তো গাইস, আমার সবজি দেখানো হয়ে গেছে, সব সবজি দেখিয়ে নিয়েছি যে যে সবজিগুলো আছে আমাদের এখানে। আর শীতকালে সবজিটা ভালো হবে আমাদের এখানে। শীতকালে তোমার প্রচুর সবজি বাবা লাগায় এখানে, যেমন বাঁধাকপি, ফুলকপি, ধনে পাতা, পালং শাক, মানে অনেক কিছু অনেক কিছু লাগায়। মানে গরমের সময়টা কী বলতো, সবজি অতটা ভালো লাগে না গরমে। আমার তো বাস আলু হলেই হবে, তরকারিতে একটু আলু রাখো বাস। তো এখানে লাস্ট যখন আমি আসছি, বেরানোর সময় বড় একটা চাল কুমড়ো দেখেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো চাল কুমড়োটা বড়, ঠাম্মি যেটা সকালবেলা তুলেছে সেটা এর থেকেও বড়। আর এখানে আগে চাল কুমড়ো, এখন চাল কুমড়ো রয়েছে, এখানে আগে ছিল পুঁই শাক, প্রচুর পুঁই শাক ছিল। তো আমরা তো অত খেতে পারি না, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও দেয়া হয়, তারাও খায়, আমাদের এখান থেকে নিয়ে খায়। আর এগুলো তো পুরো মানে এখন আর চলছে না, এখন আর কেউ খেতে চায় না। আমাদের বাড়িতে ডাটা ওইসব কিছু একটা চলে না। এখানে বড় একটা পেঁপে গাছ ছিল, সেটা ঝড়ে পড়ে গেছে, এখন ছোট একটা আছে, পেঁপে হয়নি। ওখানেও দুটো ছিল বড় পেঁপে গাছ, ওটাও ঝড়ে ভেঙে গেছে। তো চলো এখন দেখবো আরিয়ান কী করছে উপরে, আরিয়ানে বরকট হলো কিনা। আরও চাল কুমড়োটাই বেশি হয়েছে, চাল কুমড়োটাই বেশি দেখছি আমি। এই দেখো একটা ছোট্ট চাল কুমড়ো, বাট আমার অতটা ভালো লাগে না চাল কুমড়ো। তো চলো এখন আরিয়ান কী করছে, আরিয়ানে বরকট কমপ্লিট হলো কিনা সেটা দেখি। আমার বোনও ঘুম থেকে উঠে গেছে, বোনে যে পিছনে সোমা, ওই হাই বলে দে। ওর সকাল 9টায় হয়, ও 9টা পর্যন্ত মানে 9টার আগে ওঠে না ওর। এখন সকাল হলো, মা থাকলে এতক্ষণ উঠে যেত, মা আরও ছিল না। আর ঠাম্মি ওখানে কাজ করছে, ঠাম্মিকেও একটু হেল্প করতে হবে। তো চলো আরিয়ানের কাছে যাই, আরিয়ান কি করছে। তো গাইস, তো আরিয়ান তো বরকট করছে, আর আমি আজকে বরকট করিনি, কারণ বললাম না মা যোগা কর রই হ্যায়। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও হর রোজ নেই করতি হ্যায়, কবি কবর করতি হ্যায়। আমি আজকে করিনি, কারণ আমি দুদিন করি তো তিন দিন করি না, এরকম কি করব মানে প্রচন্ড গরম। হ্যাঁ হ্যাঁ, আরিয়ান রোজ করে, ওকে আমি দেখাচ্ছি না। আরিয়ান রোজ করে, কিন্তু একটু যখন কাজের চাপটা বেশি থাকে তখন করে না, ওটাই আর কি। ওটাই আমি বললাম যে কবি কবার করতি হ্যায়। আর আমি আজকে করিনি, কাল কাল করেছি, পরশু করেছি, আজ করিনি। ওই বললাম রাত্রিবেলা একটু যন্ত্রণা করছিল মাথাটা, তো সকালবেলা উঠে আর করা হয়নি। তারপরে মা নেই বাড়িতে, নিচে নিচে একটু মানে কিছু কিছু একটু কাজ করলাম, ছোটোখাটো, বেশি কাজ করি না আমি অবশ্য। তো ঠাম্মি আমার আগে, ঠাম্মি উঠে সব কাজ কমপ্লিট করে দিয়েছে। আমার ঠাম্মি এখনও ভীষণ ঘাট, মানে এখনও ভীষণ মানে আমার মাও অতটা পারে না, ঠাম্মি যা কাজ করে মানে মাও পারে না। তো মা হয়তো আজ আসবে, তো এই ভিডিওটা এখানেই আমাকে এন্ড করতে হবে। এরপর আমার কিছু কাছাকাছি আছে জামা কাপড়, ওগুলো কাচতে হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, আমার সবজিগুলো দেখে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের কোন সবজি ভালো লাগে কমেন্ট করে জানিও।
আমার তো সবজি বলতে আলুটাই বেটার, আলুটাই খুব ভালো লাগে আমার। আর শীতকালে সবজিগুলো আমার খুব ভালো লাগে। গরমকালে সবজি বলতে পটলটা হালকা ভালো লাগে, বাট তেমন কিছু আর অতটা কিছু ভালো লাগে না, কুমড়োটা ভালো লাগে। আর তোমাদের কি কি সবজি ভালো লাগে সেগুলো কমেন্ট করে জানিও। আর আমার সবজি বাগানটা কেমন লাগলো, আমার বাগানের সবজিগুলো কেমন, মানে তোমাদের পছন্দ হলো কি না, আজকের ভিলগটাই পছন্দ হলো কি না, পুরোটাই তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিলগে ফের আসবো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও, আমাদের ভিডিও মানে যখনই ভিডিওটা পোস্ট করব ফার্স্ট দেখার জন্য। তো চলো ততক্ষণে বাই।